আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ট্রেনে কি খাওয়া দাওয়া হয়েছে তোমাদেরকে শেয়ার করবো না সেটা হয়, তো সেটাই শেয়ার করছিলাম। যেদিন গোয়া গিয়েছিলাম সেদিন বন্দে ভারতে কী কী আমাদের খেতে দিয়েছিল দেখতেই পাচ্ছ। প্রথমে একটা ভাজা মতো ছিল, চিচিঙ্গা ভাজা আর আলু ভাজা, এটা মিক্স ছিল একসাথে। এটা ছিল রাইস, আর রুটিও কিন্তু ছিল, একটা আচারও ছিল দেখলে তোমরা, টক দই ছিল একটা সঙ্গে। আর এটা ছিল ডাল, ডালটা কিন্তু খুবই হালকা ছিল, খুবই যে এটা ঠিক ঠিক সেটা ছিল না, খুবই হালকা ছিল। আর এটা ছিল কিন্তু পনিরের তরকারি, মা পনির নিয়েছিল কারণ মা বলছিলাম ভেজ খাবে তাই। তো যাই হোক, তোমাদের একটা কথা বলে রাখছি বারবার করে, ট্রেনে কিন্তু তোমরা কিন্তু নিরামিষ খাওয়ার চিন্তা করো না, কারণ ওরা কিন্তু সেই ঝোলের ভিতরে মানে মাছ মাংসের ঝোলের ভিতরে কিন্তু পনিরটা দিয়ে দেয়, ওরা কিন্তু আলাদা নিরামিষ করে দেয় না। তো আমারও সেম, কিন্তু আমারটা শুধু ছিল চিকেন, চিকেনটা একদম বাজে ছিল, তোমাদেরকে কি বলবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো অবস্থা চিকেন, এটা চিকেন মনে হচ্ছে মানে ঝোল আর দুটো মাংস ভেজে না কি করে দিয়েছে, আমি তো খেতেই পারিনি, আমি রেখে দিয়েছিলাম। ডালটা দেখো, ডালটা দেখো কেমন কতটা পাতলা, আর এই যে 4টে রুটি দিয়েছিল, আর এই যে চিচিঙ্গা ভাজা আলু ভাজা আর ডাল ছিল সেমই ছিল, শুধু চিকেন ছিল আর মার সেখানে ছিল পনির, টক দই সব কিছুই একই। তো রান্না কিন্তু আমার ভালো লাগেনি সত্যি কথা, যেটাই ভাজাটাই যা দিয়ে খেয়েছিলাম, আর আমি কিচ্ছু খেতে পারিনি, ভাজা আর ভাত খেয়েছিলাম, রুটিটা তো একদমই ভালো ছিল না। তো আমি কিন্তু বলবো বন্দে ভারতে গেলে যাও, অসুবিধে নেই, কিন্তু খাওয়াটা না খেতেই পারো, বাড়ি থেকে কিছু নিয়ে যেতে পারো বা ওখান থেকে অন্য কিছু খেয়ে নিতে পারো, ট্রেনে কিন্তু না খাওয়াটাই